গল্পবুড়ো সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তুরে, গল্পবুড়ো থুত্থুরে। চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপ কথা চায় রূপ কথা। ডাকছে রে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁকছে রে। ঘুম ছেড়ে আজ ওরা আয় রে ছুটি ছোট্টরা, কি আছে মোর তোল পিটায় দেখবি যদি জলদি আয়। কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ রাজপুত্তর পক্ষীরাজ। মন পবনের দাঁড়খানা, আজ গবি সব কারখানা, ভর্তি আমার তোল পিটায় দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানে ঘিরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্টমেলার হাটখানা, আটকালে এই তোল পিটায় দেখবি যদি জলদি আয়। কেশাবতী নন্দিনী এই থলেতে বন্ধিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু, সে ভাঙব তাদের মূর্খতা, বলব না করূপ কথা। নির্মল বসু 1902 থেকে 1975, জন্ম বিহারের গিজড়িতে। সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশে তার মনে কবিতা রচনার অরূপ প্রেরণা জাগায়। প্রধানত ছোটদের জন্য সরস সাহিত্য রচনা করেছেন, যার মধ্যে রয়েছে ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক, নাটক প্রভৃতি। ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা উল্লেখযোগ্য বই হাওয়ার দোলা, ছানা বড়া বেড়ে মজা হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। সম্পাদিত বই ছোটদের চয়নিকা, ছোটদের গল্প সংকলন 1956 সালে ভুবনেশ্বরী পদক পান, রচিত আত্মজীবনী জীবন খাতার কয়েক পাতা 1955। তিনি বাংলা সাহিত্যের এক স্মরণীয় শিশু সাহিত্যিক। গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে।